নমস্কার বন্ধুরা, টুকি কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিভাবে সহজে চিলি চিকেন তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি নিয়েছি 500 গ্রাম বোনলেস চিকেন, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। মাংসের দোকানে গিয়ে চিলি পিস বললেই এই রকমভাবে চিকেন পিস তৈরি করে দেয়। এইবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইবার দিলাম 1 চামচের মতন থেতো করা রসুন। এবার দিলাম 1 চামচ আদা বাটা। আর সবার শেষে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো আমি প্রথমে 4 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। 4 চামচ কর্নফ্লাওয়ার দেওয়ার পরও আমার মনে হচ্ছিল আর একটু কর্নফ্লাওয়ার লাগবে, তাই আরও 2 চামচ কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে আর একবার মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমি এক্সট্রা কিছু কালার ব্যবহার করব না, তাই একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি চিকেনটাকে ম্যারিনেট করার জন্য 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এইবার একটা আমি মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে 3টে টমেটো ও 7টার মতন কাঁচা লঙ্কা নিয়েছি। এই দুটো ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। যেহেতু আমি সস ব্যবহার করব না, তাই আমি টমেটোর সঙ্গে 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলেই আমি নতুন ভিডিও বানাতে উৎসাহ পাব। তো আমি টমেটো, কাঁচা লঙ্কা আর চিনির যে পেস্টটা বানিয়েছি সেটা একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। আর আমি আগে থেকেই কিছু ক্যাপসিকাম আর কিছু পেঁয়াজ কেটে রেখেছি। কিছু পেঁয়াজ বড় সাইজের করে কেটেছি আর 2টো পেঁয়াজ ছোট সাইজের করে কেটে রেখেছি। তো 10 মিনিট হয়ে গেছে। আমি এবার উনুনে কড়াই বসিয়ে সাদা তেল গরম হতে দিয়েছি। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা করে চিকেনের পিস নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, ঘরোয়া কিছু মশলায় আপনারাও এভাবে চিলি চিকেন বাড়িতে বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করবেন। তো আমি চিকেনের পিসগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেনের পিসগুলোকে একটু লাল লাল করে ভেজে একটা পাত্রে উঠিয়ে রাখছি। এইবারে বাকি চিকেনের পিসগুলো একইভাবে ভেজে নেব। সব চিকেনগুলো ভাজা হয়ে গেছে। সবগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। চিলি চিকেন বানাতে এত তেলের প্রয়োজন নেই, তাই আমি কিছুটা তেল তুলে রাখছি।
তো বাকি তেলের মধ্যে আমি প্রথমে দিচ্ছি 1 চামচ থেতো করা রসুন। রসুনটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। এইবারে কেটে রাখা বড় সাইজের পেঁয়াজ, ছোট সাইজের পেঁয়াজ আর ক্যাপসিকাম সবগুলোই একসঙ্গে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো লবণ। যেহেতু চিকেনে আগে থেকে লবণ দেয়া আছে, তাই পরিমাপ বুঝে এখানে 1 চামচের মতন লবণ দিলাম। এই পেঁয়াজ আর ক্যাপসিকামকে খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু নাড়াচাড়া করে নিলেই হবে। তাই সামান্য একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আবারও মিশিয়ে নিলাম সব কিছু একসঙ্গে। এক মিনিটের মতো নাড়াচাড়া করার পর আগে থেকে টমেটো, কাঁচা লঙ্কা আর চিনির যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে দিয়ে দিলাম 2 চামচ সোয়া সস। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ সাধারণ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। আবারও 1 মিনিট নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো মশলার সঙ্গে দিয়ে দিলাম। আর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। যে বড় বাটিতে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই বাটিটা ধুয়ে আর একটু জল চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আরও একটু জল চিকেনের মধ্যে দিয়ে দেব। তো জলটা খুব বেশি দেওয়া যাবে না, সামান্য একটুই দিয়েছি। এইভাবে 3-4 মিনিট নাড়াচাড়া করে রান্না করে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওগুলি দেখে আমার সঙ্গে থাকবেন। চিকেনের গ্রেভিটা এইভাবে গায়ে মাখা রেখেই আমি চিকেনটাকে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারাও এইভাবে চিলি চিকেন বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভালোই লাগে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।